আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা পিসি বিল্ড করব এবং আজকে বাজেট হচ্ছে 1 লাখ। তো 1 লাখ টাকার মধ্যে আমরা দেখব সবচেয়ে বেটার কোন অপশনটা পাওয়া যায় এবং ভালো একটা পিসি বিল্ড করার ট্রাই করব। মেন পারপাস থাকবে গেমিং আর হচ্ছে লাইট এডিটিং। এটার জন্য মেইনলি বিল্ডটা মেইনলি আমার এক ছোটো ভাইয়ের জন্য, নাহিয়ানের জন্য। সো দেখবো কীরকম একটা বিল্ড করতে পারি। আমরা মাল্টিপ্ল্যান আসছি পিসিটা কেনার জন্য। মোটামুটি সব স্পেক্স রেডি, জাস্ট হচ্ছে যে জাস্ট বিল্ড করবে অ্যান্ড কিনে ফেলবে। এটা হচ্ছে পিসির স্পেসিফিকেশনস। ও হচ্ছে বায়ার, ও হচ্ছে কামলা, মেন হইলে আমিও কামলা। সো আমি প্রসেসর চুজ করছি অ্যাকচুয়ালি Core i5 10400। তো এটা মেইনলি চুজ করছি কজ Ryzen 5 3600 এর দাম বেশি, 17,000 সামথিং। আর ওটা নিলে আবার একটা সমস্যা হচ্ছে এক্সট্রা কুলার নেওয়া লাগে, যেটা আমার বাজেট ছিল না। আসুসের জিনিস এমনিতে কোয়ালিটি অনেক ভালো, আমার আসুসের প্রোডাক্ট ভালো লাগে, তো এই কারণে আমি আসুসের এই মাদারবোর্ডটা নিয়েছি। তো এটা আমার বিল্ট ইন মার্কেট আছে, যদি আমি এটা ইউজ করবো না। আর এছাড়া এটা আমি আর অন্য কোনো মাদারবোর্ড হচ্ছে না। ও আচ্ছা, আসুসের প্রতি একটা সফট কর্নার আছে। ওকে, ঠিক আছে। পাওয়ার সাপ্লাই হচ্ছে 600 ওয়াট সাপ্লাই, হ্যাঁ 600 ওয়াট ভোল্ট, কারণ কম দামে আমি কিছু পাই নাই। এগুলো ভালো ছিল না। তোমার বিল্ড কত ওয়াটে হয়ে যেত? বিল্ড তো 450 450 ওয়াটে হয়ে যেত, তুমি 600 ওয়াট নিছো। ওকে, নাইস। গ্রাফিক্স কার্ড আছে যেটা 1660 সুপার এম। 1660 সুপার এম। হ্যাঁ 1660 সুপার কোনোটা নাই, এম পাইছি। এটা দামও কম পড়ছে, নিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা কত পড়ছে? এটা 25,500। 25,500। ওকে। র্যাম নিছি হলো পড়ছে ভেঞ্জেন্স 8GB প্রো। 8GB প্রো, ভেঞ্জেন্সে 8GB প্রো কয়টা? দুইটা নিছি, 8 আর 16। আর এসএসডিও কোর্সের নিছি, কারণ যেহেতু র্যাম কোর্সের না হচ্ছে, এটা কোর্সের একটা বেটার মনে হয়েছে। কোর্সের এছাড়া পারফরমেন্সও ভালো। ওকে। এসএসডি কেমন পারফর্ম আশা করছো? রাইট স্পিড, রিড স্পিড? স্পিড ঠিক আছে, অ্যারাউন্ড 2 Gbps। আর টেরাবাইট সিটের অলমোস্ট 450-500। তো আই গেস এটাই এনাফ আমার। ওকে। আর মনিটর কোনটা? মনিটর ভিউসনিকেরটা, কারণ এই দামে আর ভালো ভিউসনিকের হচ্ছে মডেলটা হচ্ছে VX2276। আমার পিসির পারপাস হলো আমি মেনলি গেম খেলবো, ভ্যালোরেন্ট খেলি, এপিক লিজেন্ডস খেলি, সাইবারপাঙ্ক খেলার ইচ্ছা আছে। আর এটার দাম পড়ছে টোটাল 93,500 টাকা। যদি আরো কিছু খরচ বাকি আছে, ইউপিএস কেনা লাগবে, কিছু কেবলস কেনা লাগবে, সো আই গেস মোটামুটি 95 মধ্যে চলে যাবে। 95 মতো না? তোমার বাজেট কত ছিল? বাজেট ছিল মোটামুটি 1 লাখ টাকা। কমাইতে মনে করছি 90 নিচে নামা যাবে। আচ্ছা, নাহিয়ান কি আমাদের ট্রিট দিবে? নাহিয়ান তো যে টিপটা এখন ওর মনোভাব দেখে ভাই মনে হচ্ছে না এখন ট্রিটটা দিবে। এতগুলা কষ্ট করলাম ওর জন্য, কেমন অনেক কষ্ট, কেমন বলবো। ও গত 6 মাস ধরে হচ্ছে বিল্ড বানাচ্ছে, প্রত্যেকদিন আমাদের একটা করে বিল্ড পাঠায়, প্রত্যেকদিন আমাদের একটা করে। এই ভাই এই পার্সের সাথে এই পার্স কেমন হবে, এই পার্সের সাথে ওইটা কেমন হবে, এরকম করতে করতে তাও আজকে শেষমেশ নিছে। আসুসের হচ্ছে তার জিপিইউ নেওয়ার কথা ছিল, বাট নিচে হচ্ছে জোটাকের। সো জোটাক ভালো, আসুসের স্টক আউট। হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো আমরা কয়টা টোটাল? দুইটা হচ্ছে ট্রিট পাই। একটা হচ্ছে আজকে আসার জন্য, আর আরেকটা হচ্ছে আমরা অনলাইনে যে প্যারাটা পাইছি ওইটার জন্য। নাহিয়ানের পিসির ফুল স্পেসিফিকেশন এবং নিজেদের পিসি বিল্ড করার জন্য গাইড বা যে কোনো ধরনের সাজেশনের জন্য আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আমি ওখানে হয়তো বা কিছু একটা রেফার করতে পারবো। ফেসবুক পেজের লিঙ্ক আমি নিচে দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে।
এই বিগ কংগ্রাচুলেশনস টু নাহিয়ান, যারা নিজেদের স্বপ্নের পিসিগুলো বানাতে চান তাদের জন্য অনেক বেশি শুভকামনা, যাতে তাদের সবার স্বপ্ন পূরণ হয়। দেখা হবে নেক্সট ভিডিওতে বা ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করবেন ডেফিনেটলি। আমার 80% সাবস্ক্রাইবার নন সাবস্ক্রাইবার হচ্ছে আমার ভিউয়ার, তো আশা করি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।